হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। অ্যান্ড এদিকে তো ভাই বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ, সারাদিন বাসায় বৃষ্টির জন্য বেরোতে পারি নাই। তো বিকাল এখন 5টার মতো বাজে, 2 ঘন্টা আগে বৃষ্টি থামলো। তো ভাবলাম কবুতরগুলোকে একটু খাবার দিয়ে বাইরে যাওয়া যাক। তো কবুতরগুলোকে খাবার দিলাম এবং মাটি দেখতেছো তোমরা এখনও ভিজা। তো কবুতরগুলোকে খাবার দিয়ে চলে গেলাম বাইরে। এবং বাইরে যাওয়ার পরে ভাই এই রাস্তাটা তোমরা একবার দেখো, যে রাস্তাটা এত সুন্দর লাগতেছে, মানে আকাশটা পুরা নীল হয়ে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে 2 ঘন্টা আগে, তো আকাশটা একবারে পরিষ্কার এবং সাইডে গাছগুলো পুরো সবুজ হয়ে আছে। আর রাস্তাটা ভাই এত পরিষ্কার, এত পরিষ্কার একটা আবহাওয়া ছিল যে খুব ভালো লাগতেছিল। বাই দ্য ওয়ে, নীল কালার টি শার্ট পরা ছেলেটা কিন্তু আমি। তো যাই হোক, তো ঘুরে ফিরে বাসায় চলে এলাম। তো বাসায় আসার সময় এই জায়গাটা দেখো তোমরা, এই জায়গাটা হচ্ছে এখানে একটা খাল আছে, তো খালের পানিগুলো বাড়ি খায়, বাড়ি খাওয়ার ফলে এখানে বাষ্পগুলো খুব ঘন হয়ে ওঠে এবং জোস লাগে।